এই যে নদীতে কাতল শিকারের জন্য লাড্ডু ফলাইবে অভিজ্ঞ শিকারী ভাই। এটা হচ্ছে আমাদের সন্ধ্যা নদীর শাখা দামুরা বাজারে। এই যে লাড্ডু করতে আছে, দামুরা বাজার দক্ষিণ মতো ব্রিজের নিচে এই যে লাড্ডু করছে কাতলের জন্য। এখানে যে মাছটা আছে যারা একটু আগে আইছে, এটা মাছ হয়েছে যে ইয়া বাজলে 10 কেজি 15 কেজির কম হইব না।